তখন অঙ্গদ কয় সকলের ডাকি, এখন সাগর শুধু ডিঙাইতে বাকি। তোমরা তো বড় বীর তাই ভুল নাই, সাগর ডিঙাবে কেবা বলো দেখি ভাই। সকল বানর তাই পায় বড় লাজ, বড়ই বিষম যেন লাগে সেই কাজ। এমন সময় উঠি কহে জাম্ববান, সাগর ডিঙাতে পারে বীর হনুমান। চুপ করেছিল হনু বসে এক ধারে, সাগর ডিঙাতে কয় জাম্ববান তারে। হনু বলে চলে যাই মহেন্দ্র পর্বতে, সাগর ডিঙাতে লাফ দিব সেথা হতে। সুন্দর কাণ্ড। হনুমান বড় বীর ডিঙাবে সাগর, কিচির মিচির করে যতেকো বানর। ফুলিয়া হইল হনু পর্বতের মতো, গুছায় লইল গায়ে জোর ছিল যত। তারপরে দুই পায়ে যেই দিল ভর, পর্বত নিঙারি জল ঝরে ঝরঝর। আকাশ ফাটিয়া যায় উছলে সাগর, লাফাইল হনুমান বড় ভয়ঙ্কর। মেঘের উপর দিয়া ছোটে যেন তারা, দেবতা অসুর সবে ভয় হয় সারা। সুরসারে কয় ডাকি দেবতারা পরে, দেখো তো মা হনুমান কত বল ধরে। সুরসা নাগের মাতা যে সে কেহ নয়, পৃথিবী গিলিতে পারে যদি মনে লয়। হনুমান বলে বাবা না জানি কে ইনি, হাঁ করেছে কত ক্রোশ দেখো চমৎকার। বড় যদি নাহি হই গিলিবে এবার। ফুলে ওঠে হনুমান মনে ভয় পেয়ে, সুরসা হাঁ করে ঢের বড় তার চেয়ে। ফুলে ফুলে হনু হয় 90 যোজন, হাঁ করে যোজন শত সুরসা তখন। হনু বলে তাই তোরে গিলিবেই নাকি, সে হবে না ঠাকুরন, হনু জানে ফাঁকি। শরীর গুটায় হনু লইল তখন, পলকে হইল তেলা পোকার মতন। ঝাঁ করে ঢুকিল গিয়া সুরসার মুখে, তখনই বাহির হয়ে পলাইল সুখে। ঠকিয়া সুরসা হাসি ফেল ফেল চায়, কোথা দিয়ে গেল হনু ভাবিয়া না পায়। ডাকিয়া কহিল তারে যাও বাছা ধন, সুখেতে নিজের কাজ করবে এখন। বলিয়া সুরসা যায় আপনার দেশে, আকাশে ছুটিয়া হনু যায় হেসে হেসে। সিংহিকা রাক্ষসী এলো সুরসার পরে, মুখ মেলি হনুমানে গিলিবার তরে। হনু বলে বুড়ি তুই ভালো ভোজ খাবি, অসুখ না হয় পরে তাই শুধু ভাবি। ছোট হয়ে গেল হনু রাক্ষসীর পেটে, নারী পুরী সব তার নখে দিল কেটে। হাঁ করে রাক্ষসী মরে হাসে দেবগণ, আকাশে ছুটিয়া হনু যায় ততক্ষণ। লঙ্কার সোনার পুরী দেখে তারপরে, ঝলমল করে তাহা জলের উপরে। হনু ভাবে বড় হয়ে যদি সেথা যাই, রাক্ষসে করিবে দেখি ভারী কাইমাই। খুব ছোট হয়ে তাই পাখির সমান, ত্রিকুট পর্বতে গিয়া নামে হনুমান। লুকায়ে রহিল বনে দিনের বেলায়, আধার হইলে গেল খুঁজিতে সীতায়। চুপি চুপি যায় হনু ছোট হয়ে ভারী, নিকট রাক্ষসী তার দেখে এলো তারি। গালি দিল 200 দাঁত করি কর্মর, তাল গাছ পানা হাতে কষে দিল চর। হনু তারে এক কিল দিল বাম হাতে, পড়িল রাক্ষসী মুখ সিটকায়ে তাতে। তখন খুঁজিয়া হনু ফেরে ঘরে ঘরে, কত মাঠে কত পথে রথের উপরে। মন্দিরে মন্দিরে খোঁজে ঘাটে আঙিনায়, কোথাও সীতায় নাহি দেখিবারে পায়। হনু বলে হায় হায় বুঝিনি এখন, নিশ্চয় খেয়েছে তারে অভাগা রাবণ। কত সে কাঁদিল ভাবি এই কথা মনে, তারপরে এলো এক অশোকের বনে। সেই বনে গিয়া হনু দেখিল সীতায়, কেবলই কাঁদেন তিনি পড়িয়া ধুলায়। ময়লা কাপড় তার আলু থালু চুল, রাক্ষসে ঘিরেছে তারে লয়ে শেল শুল। হনু বলে এই সীতা চিনিনু এখন, ইহারেই সেই দিন আনিল রাবণ। বিকট রাক্ষসী হনু দেখিল সেথায়, ভালুকের মতো রোয়া তাহাদের গায়ে।
বাঘমুখী কেউ, কারু গোদ বড় ভারী, কারু শিং কারু সুর, কেউ নাড়ে দাড়ি, কারু নেই মাথা আর কেহ এক পেয়ে, উটপানা বকপানা আছে কত মেয়ে, সীতারে ঘিরিয়া তারা খিচাইছে দাঁত, কিল দেখাইছে তুলি এই বড় হাত। রাবণ সীতারে আসি কত কথা কয়, রাধিয়া খাইবে বলি দেখায় সে ভয়, ছিড়িয়া খাইতে চায় রাক্ষসীরা তারে, কুড়াল তুলিয়া তারে যায় মারিবারে। সীতাগণ তাই হোক ওরে বাছাগণ, মরিলে তো যাই বেঁচে মারো এইক্ষণ। গাছে বসে হনুমান দেখিছে সকল, কেমনে কহিবে কথা ভাবিছে কেবল। এমন সময় সীতা এলেন সেখানে, কত সুখ হলো তার পেয়ে হনুমানে। রামের অঙ্গুরি দিয়া হনু তারে কয়, কাঁধে ওঠো যাই মাগো লইয়া তোমায়। সীতাকণ বাছা তুই এতটুকু হয়ে কেমনে যাইবি বল মোরে কাঁধে লয়ে। শুনিয়া তাহার কথা হেসে হনুমান, দেখিতে দেখিতে হয় পর্বত সমান। সীতাকণ বুঝিলাম ভারী বল তোর, কিন্তু বাপ মাথা জেরে ঘুরে যাবে মোর। হনু কয় তবে মাতা কাজ নাই গিয়া, রাম লক্ষণেরে মোরা হেথা আসিনিয়া। একখানি অলংকার দাও মা আমারে, রামের নিকট গিয়া দেখাইতে তারে। শুনিয়া মাথার মণি দেন সীতা খুলি, বিদায় হইল হনু লয়ে পদধূলি।